আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে স্বাগতম সবাইকে। এটা আমাদের বাড়ির রাস্তা, দেখা যাচ্ছে একটু পর্যন্ত ভালো, ওখান থেকে হলো অবস্থা। একটু ড্রেন হয়েছে অনেক ধ্যান দরবারের পরে। আসলে যারা রাস্তা করবেন সে কর্তৃপক্ষরা দোষী না, এটা আমাদের নিজেদেরই দোষ। যে কোনো কারণে রাস্তাটা হয়নি, যে কোনো কারণে, এবং নিরাপত্তা জড়িত ইস্যুতে সেটা এক্সপ্লেনেশনের ব্যাপার না। আজকে 2-1 দিন যাবত একটু শরীর খারাপ, ঠান্ডা জনিত সমস্যা নিয়ে সময় পার করছি। আমার একটু এমনিতে অ্যালার্জি আছে, এক্সিমার মতো প্রায় অ্যালার্জিটা, না ঠান্ডা সহ্য করা যায় না গরম। তো এই রাস্তাটা একটু পর্যন্ত বেঁধেছিল, বাকিটা একটু বাঁধার কথা, বাঁধা হয়নি, কমপ্লিট হয়নি। এতটুকু পর্যন্ত ড্রেন সমপরিমাণ করেছে, তার অনেক নিচে ছিল। আমার আদার্স অনেকগুলো ব্লক খেতে এটাতে উঠে এসছে। তো এটা বাকিটা করা হয়নি। এই লেভেল করে যদি পুরোটা করা হতো তাহলে এখান থেকে শেষ পর্যন্ত একদম যেখানে দেখা যাচ্ছে সেতটুকু পর্যন্ত আসছে ঢালাই করে রাস্তা করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে সেটা হয়নি। যাই হোক, সে ব্যাপারে এক্সপ্লেনেশন করবো না, এটা অনেক গভীর ব্যাপার। তো আজকে 2-1 দিন যাবত শরীর খারাপ লাগছিল, যা বলছিলাম। এখন আজকে দুপুর থেকে একটু কেন জানি স্পাইন প্রবলেম হচ্ছে। স্পাইন অর্থাৎ মেরুদণ্ড একদম গোড়া যেখানে, সেখান থেকে সমস্যাটা হচ্ছে। ঠিকঠাকভাবে বসতে পারছি না, শুতেও পারতেছি না, একটু একটু ব্যথা করতেছে। ব্যথাটা একবারেই অসহনীয় পর্যায়ে না, যায়নি এখনো, বাট একটু একটু করে ব্যথা করতেছে। তো একটু হাঁটতে আসলাম, কারণ বৃষ্টি এবং সামনের রাস্তা ভালো না বিধায় খুব একটাভাবে হাঁটাহাঁটি করা হয় না। এই জন্য হাঁটতে আসলাম, ভাবছি যে একটু হাঁটাহাঁটি করলে শরীর যদি ভালো লাগে। কি সুন্দর করে তারা ঘাস খাচ্ছে, সোয়ান রাজহাঁস। বর্ষার সৌন্দর্য হচ্ছে এটা, চারদিক দিয়ে সবুজে ছেয়ে যায়। বৃষ্টির পানিতে সব কিছু একদম হাবুডুবু খাওয়ার মতো অবস্থা। এই যে এটা এখান থেকে এতটুকু করা হয়েছে, এদিক দিয়ে এতটুকু করা হয়েছিল রাস্তা, এটা জাস্ট মাটি দিয়ে ভরাট করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর কাজটি করেছে। তো সব জায়গায় কিছু না কিছু ঝামেলা থাকে, এটা বোঝাতে চাচ্ছি এরকম যে রাস্তাটা হয়নি বিভিন্ন কারণে, মানুষ হাঁটতে কষ্ট করছে অথচ রাস্তা হচ্ছে না। রাস্তা যারা করবে কর্তৃপক্ষরা কাজ করতে এসে ফেরত যাচ্ছে, কাজ করতে পারছে না কিছু মানুষের অ্যাটিচিউডের কারণে। আমাদের মনোভাব আসলে যে কবে পরিবর্তন হবে সেটা আল্লাহ ভালো জানে। এই রাস্তাটা এতটুকু করছে, এখান থেকে এই যে মসজিদের গোড়া থেকে শুরু করেছে, এটা একটু ন্যারো ছিল, এটাকে চওড়া করে একবার এতটুকু নিয়ে গিয়ে ওই লেভেল নিয়ে একদম শেষ ওখানে নিয়ে যাওয়ার কথা। সোফার কাজটা হয়নি, এবং সেটা আমাদের ব্যর্থতার কারণেই। আমরা কিছু মানুষ সেটাকে ভালোভাবে নেইনি। তো গ্রামীণ জনপদে এখন এই সমস্যাগুলো আসলে খুব তীব্রতার সাথে রয়ে গিয়েছে। মানুষ একজন আরেকজনকে সহ্য করতে পারে না, কেউ কারো উন্নতি সহ্য করতে পারে না, এই হলো সমস্যা। যাই হোক, সেদিকে না যাই, বেরিয়েছে একটু সুন্দর ওয়েদারে, একদম মনোরম পরিবেশ। একটি মাছ মাত্র এখানে নড়েছে, সম্ভবত কাতল বা রুই মাছ হবে। আকাশটাও মেঘাচ্ছন্ন, গ্লুমিকটা অবস্থা, বাট সুন্দর লাগছে। বৃষ্টির বাড়িতে সব আশপাশ একদম টইটুম্বুর হয়ে আছে, একবার টইটুম্বুর। এই যে এখান থেকে মাটি নিয়ে রাস্তাটা করেছিল।
আমাদের এখানকার মাদ্রাসার ভবন নির্মাণের ছাদ ঢালাইয়ের কাজ চলছে, শাটারিং চলছে, এখন ঢালাইয়ের কাজ শুরু হয়নি। এগুলো সেই সমস্ত কাজেরই অংশ বিশেষ। একটু আগে রিং তৈরি করে যে ভিডিওটা দেখলেন, জাস্ট পাশে এখানেই একটি মনোমুগ্ধকর লেবু গাছ মাদ্রাসারে। মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে লেবু ধরেছে। তো রাস্তার কথা যা বলছিলাম, যে মানুষের অ্যাটিটিউড এতটাই খারাপ যে মানুষ সবসময় কর্তৃপক্ষকে সব জায়গায় দোষারোপ করে। নিজেদের মধ্যে যে নিজেরা অনেক দোষ নিয়ে আমরা বসে থাকি, আমাদের অ্যাটিটিউড পরিবর্তন করি না, সে চিন্তা আমরা করি না। এই যে সেই জন্যই আমার এরিয়াতে ঢুকার দুইটা এন্ট্রান্স, একটা হচ্ছে এটা আর একটা পাশ। তো সব দিকেই অবস্থা শোচনীয়, কোনো দিকে সুন্দর এবং স্বস্তিকর পরিবেশ নেই। মাল পায়ে তাহলে তোলা হয় মাথা তুই নিয়ে তুলে না এখন মেশিন আছে। বাড়ি কই আপনাদের ভাই? আপনাদের বাড়ি লালমনিরহাট। লালমনিরহাট কোন থানা? ও আচ্ছা, সদর থানা। জেলা লালমনিরহাট, থানা লালমনিরহাট। আচ্ছা আচ্ছা, থাকেন কোথায় এখানে? এই তো বাজারে থাকেন না? কাজ কি আপনাদের সব সময় থাকে এগুলো, না বছরের না কিছু টাইম থাকে তখন কাজ করেন আপনারা? না সব সময় বুঝতে পারছি। দুপুরে খাওয়া দাওয়া কোথায় হয়? বুঝতে পারছি। না না, আমি ঢাকায় থাকি। বাড়িতে যান কতদিন পর পর? বুঝতে পারছি। এখন তো ভাড়া বেড়ে গেছে, লাস্ট তেলের দাম বাড়ানোর পরে 400 টাকার ভাড়া এখন 800 টাকা হয়ে গেছে। খানা দানা এটা ভরপুর হয় সারা দিন দেয়। এটি একটি স্বস্তিদায়ক জায়গা, কারণ হচ্ছে সামনে বিস্তীর্ণ এরিয়া জুড়ে খালি, ফলে বাতাস খুবই ভালো লাগে। এখানে মানুষ বেশিরভাগই আসরের পরে বা যখন রোদ থাকে না, বাতাস থাকে, এখানে সবাই এসে বসে একটু হ্যাং আউট করে। বাতাসটা খুবই মনোরম, সবসময় বাতাসগুলো এখানে ভালো লাগে। বিশেষ করে অতিরিক্ত গরম যখন পড়ে, আশপাশের এরিয়ার যে সমস্ত পুরুষরা বা যারা আছে হাঁটে চলাফেরা করে এদিকে আশেপাশে, সবাই একবার এসেই ব্রিজের দুই পার জুড়েই কোনো জায়গা থাকে না। তো এটা স্বস্তিদায়ক জায়গা, বসে খুব আরামে সময় যায়, দিন পার করা যায়, দেখার মতো একটা এরিয়া এবং উপভোগ্য ব্যাপার। আর এই যে ভিউটা তো দেখতে পাচ্ছেন। আর বিপরীত পাশেরটা যদি দেখাই, পাশে হচ্ছে এই দিক, এটা অসাধারণ ভিউ। আর আকাশটাও দেখুন খুবই সুন্দর। এর আগের একটা ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম একটি উইন্ডে সন্ধ্যা, এখানকার ভিউটি বেশিরভাগ। তো এখন দেখাচ্ছি এটা ডে লাইটে কেমন, তখন তো নাইটটা দেখিয়েছি, এখন ডে লাইটেরটা কেমন সেটা দেখাচ্ছি।
খুবই ভালো লাগার মতো। অত্যন্ত চমৎকার এবং অপরূপ দৃশ্য, মন ভরে যাওয়ার মতো। এখানে খুবই সুন্দর একটি পুকুর। আসলে এটা পুকুর নয়, এটা এই যে দেখতে পাচ্ছেন সমতল জায়গা, এটার মতোই। জাস্ট এখানে মাছ চাষের জন্য একটি জায়গা করা হয়েছে। এটা কারো হয়তো একটি জমিন ছিল, তো যেহেতু এই যে এই পাশে বাড়ি ঘর বিভিন্ন গাছপালা রয়েছে, তো সাধারণত গাছপালা যে পাশে থাকে যে কোনো ফসলের জমিনের, সেই পাশে একটু ফসল কম হয়। গাছের ছায়ার কারণে বিভিন্ন সমস্যা তৈরি হয়, সরাসরি রোদ পড়তে হয়, এটাই হলো গুরুত্বপূর্ণ ব্যাপার। তো সেখানে দেখতেই পাচ্ছেন সেটাকে টেকনিক অবলম্বন করে এভাবে করে পাড় বেঁধে কিছু মাটি উঠিয়ে ওখান থেকে এভাবে করে পাড় বেঁধে সেটাকে পুকুর বানিয়ে ফেলা হয়েছে। তো এতে করে সব কিছুই সুন্দর, মাছ চাষ হচ্ছে। এবং আমি মনে করি এই মাছ চাষ বা মৎস্য চাষটা এখানে যে পরিমাণ ধান বা যেটা করা হতো একটুক জায়গাতে, তার চাইতে বেশি এটা লাভজনক বলে মনে হচ্ছে। লাভজনক বলে মনে হচ্ছে না, এটা লাভজনক বলে প্রতীয়মান। তো কাজেই এইভাবে কিছু ইনোভেটিভ বা এক্সট্রা কিছু অর্ডিনারি মানুষের মধ্যে থাকলে এভাবে করে সেটা বাস্তবায়ন করা যায়। এতে করে আমাদের দেশের যে নতুন প্রজন্ম কোনো না কোনো কাজের ভিতরে নিজেকে ঢুকিয়ে নিতে পারে এবং যে কোনো কাজের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে খাপ খেয়ে দারিদ্রতা বিমোচন অথবা স্বাবলম্বী হওয়ার জন্য একটা উৎকৃষ্ট রাস্তা বা একটা ওয়ে বলে আমি মনে করি। মূলত আজকে বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম, তো হাঁটতে বেরিয়ে আসার সময় আর দুই পাশে যা যা কিছু দেখা যাচ্ছিল সেগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। দেখি আরও কিছু শেয়ার করা যায় কিনা, সঙ্গেই থাকুন। খুব সুন্দর একটি বাড়ির কাজ চলছে এদিকে, একদম রাস্তার পাশে। বাংলাদেশে আমাদের যেহেতু ঘনবসতি প্রচুর পরিমাণ, অল্প একটু জায়গা, সেখানে বাড়িঘরগুলো সবগুলো অপরিকল্পিতভাবে তৈরি হয়। তো রাস্তার পাশের জায়গা পাওয়াটা হচ্ছে সৌভাগ্যের ব্যাপার। ভয়ঙ্কর রকমের সুন্দর আকাশ। মাগরিবের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাব। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্যাপারে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
এখানে কিছু নিচে বাস ছিল এরকম, এগুলো আমরা সরিয়ে ফেলতেছি। সরিয়ে এখানে উপরে এভাবে করে পার্মানেন্টলি নেট দিয়ে বলে ভাবছি, এতে করে যেটা উপকার হয় নিচ দিয়ে ইজিলি মুভ করা যায়। তো বাস থাকার কারণে মুভ করা যেত না, আমরা বুঝিয়েছিলেন সেটা, কারণ আস্তে আস্তে সরিয়ে ফেলেছি। যে দেখুন এগুলোকে সরিয়ে ফেলবো এবং এই শাকগুলোকে আমরা আলটিমেটলি এভাবে নেটে সুন্দর করে বাঁশ দিয়ে উঁচু করে ঝুলিয়ে দিব। একটা বা দুটো বাঁশ ইউজ করবো, বা ডাকিগুলো সরিয়ে এটাকে অনেকটা জঙ্গলের মতো হয়ে যাচ্ছিল। আর শাক দেখুন, প্রচুর পরিমাণে আলুর শাক, পুঁই শাক, আগাছা শাক সব মিলেই একাকার হয়ে গিয়েছে। এখানে কিছু বাঁশের ঝাড় ছিল, সেটাকে আমরা উঠিয়ে সেটাকে আমরা এভাবে নেটে উঠিয়ে দিব, এটা উদ্দেশ্য ছিল। দেখতে পাচ্ছেন এখানে বাঁশ, এর কারণ হচ্ছে এখানে আগাছা হয়ে যাচ্ছিল প্রচুর পরিমাণে শাক। এই যে ওয়াটার ভিউ ওইদিকে আছে, সবগুলো একাকার হয়ে যাচ্ছিলো আগাছা এবং শাক মিলে। ফলে সবগুলো এই যে বাঁশগুলো উঠিয়ে ওই যেখানে আলাদা দেখিয়েছি, এই যে ওগুলো সবগুলো উঠিয়ে আমরা সুন্দরভাবে এটাকে পরিচ্ছন্ন করে রাখবো, এই নিয়ত করেছি। কারণ এখানে নিচে সমস্যা হচ্ছিলো, ময়লা এসে কোনোভাবে পরিষ্কার করা যাচ্ছিলো নেটের কারণে। এখন উপরে উঠিয়ে দিব নেটের উপরে 7 ফিট উপরে, ফলে নিচ দিয়ে আরামে যে কেউ হেঁটে সব কিছু পরিচ্ছন্নতা এবং পরিচর্যার কাজ করা যাবে। সাথেই থাকুন। এখানে এই বাঁশগুলোকে আমরা সব সরিয়ে ফেলছি, বিকজ এগুলো এখানে প্রতিবন্ধকতা তৈরি করেছে। এই সবগুলোকে আমরা সরিয়ে ফেলবো, কাছান্তর করা যাবে না। সবগুলো বাঁশকে আমরা এভাবে সরিয়ে ফেলবো, সেখানে জায়গাটা একটু ইজি হবে। তো এখানে সবগুলো নেটের উপরে উঠে দেওয়ার আমাদের প্ল্যান। মোবাইলের পেছনে তোমার হাত থেকে ময়লা লাগতেছে প্রচুর পরিমাণে। এখন কথা না বলি, তুমি দূর থেকে শ্যুট করো খালি। দেখিও এত শাক কে করবো? শাকের লতাগুলো যেন না আছে। পরে ফেরাবো। কিছু দিছে আব্বু? কি করতেছে ভিডিও কাটতেছে এগুলো না। ইমরোজকে একটা ডাক দাও তো। ইমরোজ, আম্মু, ইমরোজ। বাবা পারাবি, এদিকে চলে আসো। ইন্ডিকেট করে দিব। চলে আসো চলে আসো। থ্যাংক ইউ। সমস্যা নাই না।
রোজ ইউজ করি দেখো তো রোজ ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আগে বিভিন্ন ধরনের শাক ছিল। এগুলো আসলে এক ধরনের বন জঙ্গল ফরেস্টের মতো হয়ে গিয়েছিল। এটা দেখে হয়তো কিছুটা বুঝতে পারবেন। তো এটাকে একদম পরিষ্কার করে ফেলেছে, আবার নতুন করে উঠবে, যেহেতু এখন বর্ষা। তো বর্ষার সিজনে একবার একবার করে এগুলো পরিবর্তন করতে হবে না, এত পরিমাণ ঝোপালো হচ্ছে যে একবারে সব দিক দিয়ে অবস্থা খারাপ। এখন আস্তে আস্তে সেটাকে নেটে উঠে দিব। এটা হচ্ছে আমাদের অভিপ্রায় বা ইচ্ছা। তো ইন ফিউচারের সামনে কেউ দেখে যায় যেখানে এগুলো যেমন আছে সবগুলোকে ওভাবে নেটে, ও পাশেও বিপরীত সেভাবে নেটে তুলে দিব। তো মোটামুটি আজকে এই সবগুলোর কাজ এখানেই শেষ, সব করে ফেলেছি। এখানে কিছু কাজ আছে, এখানে কিছু আমার খোয়া রয়ে গিয়েছিলো বাড়ির কাজ করার পরে, ওগুলো এখানে রয়ে গেছে। তো আলটিমেটলি আজকে এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।